সপ্তাহান্তে মাথা ব্যথা বাড়তে চলেছে নিত্যযাত্রীদের। শেওড়াফুলি দিয়ারা স্টেশনের মাঝে রেল ব্রিজের জরুরি মেরামতির জন্য শনিবার এবং রবিবার মিলিয়ে হাওড়া ডিভিশনে মোট 30টি লোকাল ট্রেন বাতিল রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সতর্কতামূলক ব্যবস্থার অংশ হিসেবে ওই অংশের ওভারহেড তারে বিদ্যুৎ বিচ্ছিন্ন করেই চলবে এই সংস্কারের কাজ। রেল সূত্রের খবর, কাজ চলাকালীন কয়েক ঘন্টা ট্রেন চলাচল বিঘ্নিত হবে, তাই দুদিনই একাধিক ট্রেন বাতিলের তালিকা প্রকাশ করেছে পূর্ব রেল। শনিবার বাতিল ট্রেন তারকেশ্বর হাওড়া আপ ডাউন 37352, 37354, 37349, 37351। রবিবার বাতিল ট্রেন তারকেশ্বর থেকে 37312, 37314, 37316, 37318, 37320, 37322, 37356, 37358, 37412, 37416। হাওড়া থেকে 37371, 37309, 37311, 37313, 37315, 37317, 37353, 37355, 37359, 37307। গোঘাট থেকে 37372, আরামবাগ থেকে 37360, হরিপাল থেকে 37308, শেওড়াফুলি থেকে 37411, 37415। তবে শুধুই বাতিল নয়, রবিবার আংশিক বাতিল 37373 নম্বর ট্রেনও। ওই লোকালটা এদিন তারকেশ্বর থেকে সকাল 9:10 ছেড়ে শুধুমাত্র গোঘাট পর্যন্ত চলবে। এছাড়া 37324 নম্বর লোকালটি ছুটির দিনে সকাল 9:32 বদলে 10 মিনিট দেরিতে ছাড়বে জানিয়েছে রেল। নিত্যযাত্রীদের তাই এই দুদিন গন্তব্যে বেরোনোর আগে একবার ট্রেন সূচি খতিয়ে দেখে নিতে পরামর্শ রেল কর্তাদের। হাই নিউজ নেটওয়ার্ক।